আসসালামু আলাইকুম ফ্রেন্ড। ইফতারের সময় হাতে মাত্র 10 মিনিট আছে, তাহলে এই দুইটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলুন ইফতারের দারুণ মজাদার টেস্টি রেসিপি। তো চলো এখানে আমি কি নিয়েছি বলতে দিই। ডিম নিয়েছি, টমেটো নিয়েছি, আর এক টুকরো চিকেন আর 2টা আলু নিয়েছি। তবে তোমরা এখানে চিকেন আর ডিমটা দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। তো এখানে আমি ডিম আর আলুটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর এটা সিদ্ধ হতে হতে আমরা যে চিকেনটা নিয়েছি সেই চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখো আমি অল্প একটু নিয়েছি, তোমরা চাইলে পরিমাণে বেশি বানাতে পারো, কোনো সমস্যা নেই। তো এই রেসিপিটা কিন্তু একদম সহজ সরল আর ইফতারে স্পেশাল একটা রেসিপি হয়ে যাবে। দেখো সহজ সরল আবার স্পেশাল করতে চাও এমন সব রেসিপি যদি পেতে চাও, তাহলে যেমন খুশি তেমন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে সবার প্রথমে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। এছাড়াও ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছো এখনও একটা লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখো এদিকে আমি চিকেনগুলোকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা শুধু চিকেন আর ডিমটা দিয়েও করতে পারো। আমি এখানে কিছু সবজিও অ্যাড করছি, তা আলু আর টমেটো নিচ্ছি, আবার এখানে গাজরও দিতে পারো তোমরা। সম্পূর্ণ তোমাদের পছন্দ অনুযায়ী এখানে সবজি অ্যাড করবে। তো টমেটোটাও কিন্তু আমি বেশ ছোট ছোট করে কেটে নেব। তবে ছোট বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করবে, একবার তুমি তৈরি করে সামনে দিয়ে দেখতে পারো। তো আর এই টমেটোগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে টমেটোর ভিতরে যে দানাগুলো আছে দানাগুলোকে রাখা যাবে না, রাখলে কিন্তু বেশি একটা ভালো হবে না। তাই আমি টমেটোটা কাটার পরে একটা পাত্রে পানি নিয়ে সরাসরি টমেটোগুলো সেই পাত্রের ভিতরে দিয়ে দেব। এতে করে যে টমেটোর দানাটা থাকবে সেটা কিন্তু পানির মধ্যে চলে যাবে, আর বাকি অংশগুলো আমি পানি থেকে উঠিয়ে নিয়ে প্লেটে নিয়ে নেব। তো দেখো আমি কিন্তু নাস্তাটা রেডি করার জন্য এখানে একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম বেশ কিছু কাঁচামরিচ, আর এদিকে দেখো ডিম আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তবে আমি আলুটা কিন্তু পরে ছোট ছোট কেটে দিয়েছি, যাতে আমার সিদ্ধ হতে বেশি একটা টাইম না লাগে। তোমরা ওইভাবে ছোট করে কেটে দিতে পারো। এমনিতেও আস্ত দিয়ে কোনো লাভ নেই, কেননা পরে ভেঙেও দিতে হতো। তো এভাবে দিলে আরও সুবিধা হবে, তাই এভাবেই দিয়ে দিলাম। আর ডিমগুলোকে উঠিয়ে নিয়ে এখানে একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল দিয়ে আর তার ভিতরে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নেব, মানে পেঁয়াজ ব্রেস্তা করে নেব। এই নাস্তাটার জন্য অবশ্যই পেঁয়াজের ব্রেস্তাটার প্রয়োজন, দিলে কিন্তু বেশ দারুণ একটা ঘ্রাণ আসবে, এর ফ্লেভারই চেঞ্জ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই এখানে পেঁয়াজটাকে ব্রেস্তা করে নেবে। পরিমাণে যদি চাও একটু বেশি দিতে পারো পেঁয়াজ ব্রেস্তাটা। আমি এখানে 2টা আলু আর অল্প একটু চিকেনের জন্য যতটুকু আমার ভালো লেগেছে আমি ততটুকু দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। দেখো এরকম একটা ব্রাউন কালার হয়ে আসলে আর বেশ মুচমুচে হয়ে আসলে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে নিয়ে ডিরেক্ট প্লেটে নিয়ে নেব। তো তোমরা দেখেই বুঝতে পারছো পেঁয়াজটা কতটা মুচমুচে আর কালারফুল হয়েছে। আর এদিকে আমি আলুটা নিয়ে নিলাম, সাথে সেই ডিমটাকেও ছুলে নিয়ে নিলাম। এখন ডিমটাকে কিন্তু আমি কেটে টুকরো করে নেব। তো এখন একটা ছুরির সাহায্যে সিদ্ধ ডিমটাকে কেটে আমি আলুর মতো ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরাও এভাবে কেটে নেবে। ডিমটাকে চাইলে কুসুমটা আলাদা করেও দিতে পারো, আবার একসাথে করেও নিতে পারো। যাই হোক আমি এখন একসাথে করে কেটে এখন এগুলোকে এক প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো আমার এখানে রেডি করে নেওয়া হয়ে গেল সমস্ত ইনগ্রিডিয়েন্টস। এখন এখানে আমি অ্যাড করছি 3 চামচের মতো বেসন, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট,
জিরা পেস্ট, আর দিয়ে দেব এখানে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ঝালের গুঁড়া, একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, সাথে কিন্তু এখানে আমি কাবাব মশলাও অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো, একটু গরম মশলার গুঁড়া অ্যাড করলেও হবে। তো দেখো এখন সমস্ত ইনগ্রিডিয়েন্টস একসাথে নিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তবে তোমরা এখানে কিন্তু চালের গুঁড়াটাও অ্যাড করতে পারো, বার্নিংয়ে বা মুচমুচে হতে আরও অনেক বেশি হেল্প হবে। তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এখানে কিন্তু সব কিছু অ্যাড করে নেবে। আমিও আমার টেস্ট অনুযায়ী সব কিছু অ্যাড করে নিয়ে বেশ ভালোভাবে হাতে মেখে নিয়েছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা আঠালো হয়েছে মাখাটা। এইভাবে মেখে নিতে হবে, তারপর ভাজার জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখো সেই পেঁয়াজ বেরেস্তা করা তেলের ভিতরে এখন ছোট ছোট পিস করে আমি দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণটাকে। তো এইভাবে মিডিয়ামের থেকে লো ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তবে তেলটাকে হাই হিট করে নিয়ে তোমরা জালটা কমিয়ে দেবে। দেওয়ার পর এখানে এইভাবে ছোট ছোট পকোড়া শেপ দিয়ে নেবে। পকোড়া শেপ দেওয়ার পরে চুলার জালটাকে মিডিয়ামের থেকে লোতে রেখে দেবে, না হলে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার জালটা অবশ্যই এ পর্যায়ে মিডিয়ামের থেকে লোতে রাখবে। তো আমি এখানে 3 থেকে 4 মিনিট মতো লো ফ্লেমে জাল করে নিয়ে এখন এটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি। দেখো বেশ দারুণ একটা কালার এসেছে। তো ইফতারিতে কিন্তু এরকম স্পেশাল একটা রেসিপি তৈরি করে সবার মাঝে পরিবেশন করতে পারো, সবাই তোমার প্রশংসা করবে নিশ্চিত। তোমরা চাইলে শুধু চিকেন দিয়েও রেসিপিটা তৈরি করে নিতে পারো, কিন্তু বেশ ভালো খেতে হয়, স্বাদে কিন্তু অনেক দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করবে, আর আমার রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সমস্ত আমি উল্টে পাল্টে বেশ আরও 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়ে আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পকোড়াগুলোকে উঠিয়ে নিয়ে এরপর পরবর্তী ব্যাচে দিয়ে দিচ্ছি। যতটা হয়েছিল তাতে আমার 2 ব্যাচে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথম ব্যাচটা আমি উঠিয়ে নিয়েছি, এখন দ্বিতীয় ব্যাচেও দিলাম। দেওয়ার পরে ঠিক একইভাবে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নেব। তো এই দেখো ভেজে নেওয়া কমপ্লিট। এখন আমি দ্বিতীয়বারের মতো একটা স্ট্রেনারে উঠিয়ে নেব, নিলে এতে করে তেলটা ঝরে যাবে। তেল থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, হাতের তেল চিপচিপে লাগে, একটু বিরক্তির মতো হয়। তাই এই কারণে আমি এটাকে ভালোভাবে ছেঁকে একটা টিস্যু পেপারে নিয়ে নেব, যাতে করে যে এক্সট্রা তেলটা থাকবে সেটাও যেন টিস্যুতে চলে যায়, এতে খাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। তো সমস্তগুলো আমার রেডি হয়ে গেছে পকোড়া, এখন ইফতারের জন্য রেডি গরম গরম। তো তোমরা দেখো, দেখেই তো বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরটাও বেশ সুন্দর লেগেছিল খেতে। বাই দ্য ওয়ে, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।